মা গো মা তুই আমাকে দেখা দে মা মা গো কবে তুই আমাকে দেখা দিবি মা তুই পাখি সন্তান দেখা দে মা দেখা দে মা গো মা দেখা দে মা তুই তোর বাড়ি থেকে চলে যেতে বলবি রেগে, সেই দিনই আমি চলে যাব, আর আসবো না। মা গো মা, তোমাকে সবসময় মাথায় করে রাখবো মা, তোমাকে কখনো আমি যেতে দেবো না। মা গো মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা গো জয় মা, সুন্দর দেখতে হয়েছে তোর মেয়ে। আজ থেকে মেয়ের নাম দিলাম শ্যামা। দেখতে দেখতে 9 বছর হয়ে গেল, আমাদের শ্যামা এখন কত বড় হয়ে গেছে, আর কি ছটপটে নাই হয়েছে মেয়েটা। ও যে আমাদের নয়নের মণি। মা তুই এসেছিস, তুই একটু বস, মাকে আগে পুজোটা দিয়ে দিই, তারপর তোর সাথে খেলবো। তুই বস না এখানে, বস। ঠাকুরমশাই ঠাকুরমশাই চলো, আমাদের পুজো দেরি হয়ে যাচ্ছে, চলো না বাবা খেলতে যাবে। মা খেলবো, আগে পুজোটা ওদের করে দিয়ে আসি, চলো চলো চলো। না বাবা আমার সাথে আগে খেলো, চলো আগে পুজোটা করে দিয়ে আসি, তারপরে তোর সাথে খেলবো। মা মা আগে ওদের পুজোটা করে দিয়ে আসি, তারপরে তোর সাথে খেলবো। মা এখন দাঁড়া, চল বলছি তো, মা আগে ওদের পুজোটা করে দিয়ে আসি, তারপরে খেলবো তোর সাথে। আসছি রে, এসে তোর সাথে খেলবো। কেন এমন বিরক্ত করছিস, যা যা করে এখান থেকে যা, পুজো করে আসছি, চল। কি আমি একই করলাম, আমি আমার মেয়েকে চলে যেতে বললাম, একই ভুল করলাম আমি। মা গো শ্যামা শ্যামা শ্যামা, মা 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 শ্যামাকে দেখেছো? না, সে তো কুকুর কিনে গেল। শ্যামাকে দেখেছো? কোথায় কোথায় গেল সে, এসো তোমরা। শ্যামা মারে তুই ফিরে আয়, তুমি বাবার কাছে ফিরে আয়, ফিরে আয় মারে, ফিরে আয়। মারি মা ফিরে আয় মা,
মারে মা মা ফিরে আয় মা ফিরে আয় মারে মা ফিরে আয় মা।